দেশ জুড়ে অসংখ্য রেল স্টেশন আছে, কিন্তু কক্সবাজার আইকনিক রেল স্টেশনের মতো একটিও নেই। এই কথা কিন্তু জোর দিয়ে বলা যায়। ঝিনুকের মতো খুলুসে আবৃত মূল স্টেশন ভবনটি অবয়ব এখন পুরোটাই দৃশ্যমান। সময় যত গড়াচ্ছে ততই নকশা অনুযায়ী অবয়বই ফিরছে আইকনিক রেল স্টেশনটি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। গাইস, আজকের ব্লগটা হচ্ছে কক্সবাজারের রেল স্টেশন নিয়ে। আমি জানি রেল এখন আসে নাই, রেল আসবে নভেম্বর মাসের 12 তারিখে। সো আজকে আমরা যাচ্ছি রেল স্টেশনটা ঘুরিয়ে দেখানোর জন্য। রেল স্টেশনে রেল আসার আগে কেমন করে তারা সাজাচ্ছে, কেমন করে তারা তৈরি করতেছে, শ্রমিকরা কীভাবে কষ্ট করতেছে, সব কিছু ডিটেলস আজকের ব্লগে দেখাবো। আজকে আমার সাথে ব্লগে থাকতেছে টাইগার। রেল আসার আগে আমরা একটা ব্লগ করে নিই রেল স্টেশন নিয়ে, যে কাজ করা অবস্থায় রেল স্টেশন দেখতে কেমন হয় সেটা। হ্যাঁ, টাইগার আছে, টাইগার আজকে অনেক কিছু দেখাবে। আমার কিন্তু 14 তারিখে ফ্লাইট ছিল, ট্রেনের জন্য আমি অপেক্ষা করে টিকেটের মেয়াদ বাড়াইছি। ট্রেনে করে যাবো ইনশাআল্লাহ ঢাকা। দূরে গিয়ে মার গজব বেজতি। গাইস, দেখতে পাচ্ছেন আমরা ফাইনালি চলে আসলাম কক্সবাজার রেল স্টেশন, যেটা কিনা ঝিনুকের আকৃতি নিয়ে, একটা ঝিনুকের রূপ নিয়ে একটা রেল স্টেশন তৈরি হবে। তারা অনেক পরিশ্রম করে এটা এই পর্যন্ত নিয়ে আসছে। সো দেখতে পাচ্ছেন এখানে অনেক শ্রমিক কাজ করতেছে, অনেক কাজ চলতেছে, অনেক দ্রুত কাজ চলতেছে। আমরা আসা পর্যন্ত অনেকগুলো লোক এখানে কাজ করতেছে, রাস্তার কাজ করতেছে, তারপর এখানকার কাজ করতেছে। টাইগারকে যদি এখানে আমি কাজে দিই তাহলে টাইগার কাজ করতে পারবি? অবশ্যই। ছেল হ্যাঁ, আমার মতো মানুষ তো এখানে কাজ করে। তাই না, অ্যাকচুয়ালি এখান থেকে যা দেখা যাচ্ছে অনেক সুন্দর লাগতেছে। কিন্তু আমরা কিন্তু একদম সামনে চলে আসলাম। আমি যতটুকু জানি যে পাবলিক যখন যাত্রী যখন এখান থেকে প্রবেশ করবে, যাত্রী যখন আসবে এখান থেকে প্রবেশ করবে, বাট এর পিছনের দিক নাকি এর ওই পাশের দিক নাকি অনেক সুন্দর। সো একটু খেয়াল করে দেখা যায় এখানে একটা সিকিউরিটি আমাদেরকে যেতে বারণ করতেছে, এদিকে যাওয়ার নিষেধ। আইকনিক রেল স্টেশন বিল্ডিং কাজ চলতেছে, সো এদিকে যাওয়া নাকি একদম নিষেধ, যেহেতু এখানে কাজ চলতেছে এখন। যাই হোক, সমস্যা নাই। আসলে দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। একদম ঝিনুকের মতন দেখা যাচ্ছে আমাদের কক্সবাজার রেল স্টেশন। অনেক মানুষের, লাখো মানুষের স্বপ্ন যে কক্সবাজার রেল আসবে, রেলে চড়বে, রেল নিয়ে ঢাকা যাবে, চিটাগংয়ে যাবে। আমারও অনেক স্বপ্ন যে একদম ফার্স্ট টিকিট নিয়ে আমি কক্সবাজার থেকে চিটাগংয়ে যাব ট্রেন নিয়ে। সো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ সেই স্বপ্নটা যেন পূরণ হয়। আমানুল্লাহ ভাই এটা উদ্বোধন করবে কখন সেটা শিওর জানেন? এটা শিওর জানেন না? এমনি তো আমি একটা নিউজে শুনছি যে সেপ্টেম্বর মাসে কি করবে, মানে উদ্বোধন করবে। দাদু এই যে ওই লোকগুলো যাচ্ছে, আমরা শুধু বসে থাকছি এখানে, আমরা যেতে পারতেছি না। আমি হতো টাকা। আমরা অপেক্ষায় আছি, আমরা কক্সবাজার বাসী অপেক্ষায় আছি যে আমরা রেল স্টেশনটা উদ্বোধন করবে এন্ড এই রেল নিয়ে আমরা চিটাগং যাব, ঢাকায় যাব। বিভিন্ন জায়গা থেকে মানুষ ট্রেন নিয়ে আমাদের কক্সবাজারে ভ্রমণ করতে আসবে। তাদের সবাইকে সুস্বাগত আমাদের কক্সবাজারে। ওয়াটার ফুড এখানে একটা কাজ করতে, ওয়াটার ফুড নাই কি একটা, ওই যে পানির ঝর্ণা নিয়ে একটা কাজ করবে আর কি, সে ধরনের। তো যাই হোক, এটা হলো সামনের দিক। अरे कहना क्या चाहते हो? কি বলে দর্শক, না সরি, কি বলে, সরি ভুলে যাই। ব্লগিং করতেছি অনেক দিন হয়েছে, ভুলে যাচ্ছি। अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है। ভিউয়ার্স না, মানে ওই যে কি বলে, যাত্রী ট্রেনের যাত্রীরা এখান থেকে প্রবেশ করবেন। আসলে আপনারা এই সাইড থেকে প্রবেশ করবেন, আর ওই পাশের সাইডটা হলো ট্রেন আসা যাওয়া করবে। আমরা একটু পরে ওই সাইডে যাব। আগে আমরা এই প্রথম সাইডটা দেখাচ্ছি আর কি আপনাদেরকে। গাইস, আগেই পরিচয় করে দিলাম, আমার বন্ধু টাইগার। সে কিন্তু দুবাই থেকে আছে। দুবাইতে সে আছে আজকে প্রায় 18-20 বছর ধরে। তো আমি টাইগারকে একটা প্রশ্ন করতেছি, সেটা হচ্ছে দেখি দুবাইতে, তুই তো দুবাই থাকোস, দুবাইতে অনেক উন্নত মানের একটা দেশ, অনেক সুন্দর সুন্দর কতগুলো তার প্রজেক্ট আছে, অনেক সুন্দর সুন্দর, যেমন কি বুর্জ খালিফা থেকে অনেক ধরনের আছে তাদের এখানে। সো আমাদের কক্সবাজার না, আমাদের বাংলাদেশে যে এত সুন্দর সুন্দর কিছু প্রজেক্ট নিয়ে কাজ করবে সরকার, এটা কি কখনো ভাবছস তুই? আসলে আমি কখনো ভাবি নাই যদি ইন্টারন্যাশনাল মতো হবে। তো দুবাইতে এরকম আমি দেখি নাই। সত্যি দুবাইতে দেখতে ভিন্ন, কিন্তু এটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড় দেখতে, মানে অনেক ভালো লাগছে আমার। অ্যাকচুয়ালি আমি একটা কথা বলি, আমি কিন্তু এর আগে টাইগারকে নিয়ে আরেকবার আসছিলাম এখানে।
মনে আছে? এখানে কিন্তু আরেকবার ছিলাম, টাইগার একটা কথা বলছিল, সেটা হচ্ছে দেখি আসলেই প্রবাসীর বুক থেকে যে এরকম একটা কথা শুনবো আমি কখনো আশা করি নাই। টাইগার বলছে দেখি আমি দুবাইতে শুধু এরকম একটা প্রজেক্ট দেখি নাই, এত সুন্দর লাগছে টাইগারের এটা। তো আসলে শেখ হাসিনা যেটা করছে, তো আসলে খুবই ভালো করছে, সুন্দর একটা প্রোগ্রাম নিয়েছে। আমাদের কক্সবাজারটা আরো যে উন্নত মানের করছে, বিচ সমুদ্র তো আছেই, অবশ্যই আরো বড় একটা পর্যটকের আসার একটা রাস্তা খুলে দিয়েছে। ট্রেনের রাস্তাটা অনেক সুন্দর লাগতেছে, আমার অনেক ভালো লাগছে। তো আপনারা লেগে থাকবেন, ইনশাল্লাহ আরো লম্বা লম্বা ভিডিও বানাবো ইনশাল্লাহ ট্রেনের স্টেশন নিয়ে। তো যেদিন ট্রেন স্টেশন পুরোপুরি হবে, আমরা ভিতরে গিয়ে পুরো ভিডিও আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। এটা কি আসলে ইন্টারন্যাশনাল মতো নাকি আমাদের বাংলাদেশের মতো নরমালি করছে? আসলে দেখার মতো বিষয়, ইন্টারন্যাশনাল মতো করছে। জোস। এখন আমরা যাব একদম পিছনের সাইডে, যেখানে রেলের রাস্তা আছে, রাস্তা দেখাবো। আর রেল যেখানে এসে দাঁড়াবে বা যেখান থেকে যাত্রী উঠবে সেখানে যাবো আমরা, সেখানে দেখাবো আপনাদেরকে, চেষ্টা করবো। চলুন আমরা যাই। গাইস, এ হলো আমাদের কক্সবাজারের রেলপথ, যেটা দিয়ে আমাদের প্রথম রেল প্রবেশ করবে কক্সবাজারে। সো আমাদের কক্সবাজার রেলপথ দেখতেছেন একদম নতুন। ওই আমাদের কক্সবাজারের রেলপথের পাথরগুলো একদম দেখুন কত সুন্দর, তাই না? একদম ফ্রেশ আছে এগুলা। এখানে আমি একটা রিকোয়েস্ট করবো, কক্সবাজার দয়া করে মেহেরবানি করে কেউ এখানে ময়লা আবর্জনা ফেলবেন না। এখানে নির্দিষ্ট জায়গায় তারা ময়লা ফেলার জন্য জায়গা করে রাখছে, সেখানে ডাস্টবিনের মধ্যে ময়লা ফেলবেন। দেখতে পাচ্ছেন এখানে কিছু শ্রমিক এখনো কাজ করতেছে। এটা আমার জানার মতো ইলেকট্রিক্স কোনো কাজ হবে, হ্যাঁ, পাওয়ার সাপ্লাই নাকি কি। তো যাই হোক, তারা কাজ করুক, আমরা যাই। টাইগার, কেমন লাগতেছে? জোস। এখনো পাথরগুলা অগুছালো, পাথরগুলার কাজ করতেছে এখনো, আরো সময় লাগবে আমার জানার মতো, আমি যতটুকু দেখতেছি আর কি। সো দোয়া করি তারা যেন তাড়াতাড়ি কাজগুলো শেষ করে ফেলতে পারে আমাদের কক্সবাজার রেল ঢুকে। আমি একটু দেখাই আমি কিভাবে হাঁটতেছি, কোথায় হাঁটতেছি সেটা। এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রাস্তায় একটা দেখা যাচ্ছে আপনার, তারপরে আমার পায়ের কতগুলো, এখানে কিন্তু পাথর অনেকগুলো, বেশি পাথর আর কি। আমি জানি না এটা কেন করছে, নাকি এগুলা ফিনিশিং করে দিবে পরবর্তী, সেটা আমি জানি না, তারাই হয়তো বা খুব ভালো জানে। যাই হোক, আমরা হাঁটতে থাকি। ওই যে আমাদের দেখতে পাচ্ছেন আমাদের রেল স্টেশন, আমরা ছিলাম ওই পাশে, এখন আমরা এই পাশে যাচ্ছি। দেখি আমরা সামনে গিয়ে দেখি কি অবস্থা। টাইগার কি আমার পিছনে আছে রে? এ শুধু এর দান্দা হলো যে কি, ও দৌড়াদৌড়ি করবে, লাফালাফি করবে, সেটা হচ্ছে যে ওর দান্দা। আমার কাজ হলো দেখি কি ভিডিওটা গুলা কিভাবে সুন্দর করব সেটা। দেখি আমরা সামনের দিকে গিয়ে দেখি আরো অনেক ভালো কিছু, হয়তো বা সুন্দর কিছু আমাদের জন্য অপেক্ষা করতেছে। টাইগার আমার ছেড়ে চলে গেছে, তার নাকি খিদে লাগছে, সে এখন ওই যে কি বলে ঝালমুড়ি খাইতে গেছে। সো যাই, আমরা এখন একটু ঝালমুড়ি খাবো। দেখতে পাচ্ছেন আসলে রেল রাস্তার কিন্তু হাঁটতে কিন্তু যেমন ভালো লাগে তেমন কিন্তু কষ্টও, একটু হাঁটতে উঠতে। আমি জানি না আমি এখান থেকে উঠতে পারবো কিনা, চেষ্টা করতেছি। ও জোস, অনেক সুন্দর করছে টাইগার। সেখানে ঝালমুড়ি বানাক। আমি আর কিছু আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমাদের এই যে এই সিটগুলা, এই সিটটা আমি দেখে যা লাগছে, আমি যখন চিটাগং রেল স্টেশনে গেছি, এখানকার চেয়ে চিটাগং রেল স্টেশনের বৈঠকখানাটা কিন্তু অনেক বড় সড়ো দেখা গেছে, বাট এখানটা একটু ছোট করে দেখা যাচ্ছে। একটু খেয়াল করে দেখতে পাবেন, এখন থেকে ওরা কিছু ময়লা আবর্জনা এখানে ফেলে রাখছে। তো এই ময়লা আবর্জনা এখানে ফেলবেন না, ডাস্টবিনে ফেলবেন। এখন ফেলবেন সমস্যা নেই, এখন তো সেটা এখনো ক্লিয়ার হয়নি, ওর জন্য করার নাই। তো একটা রিকোয়েস্ট করবো, আমি প্রথম থেকে রিকোয়েস্ট করতেছি, সেটা হচ্ছে দেখি যে ময়লাটা একটু কন্ট্রোলে রাখবেন, ময়লা ডাস্টবিনে রাখবেন, যেখানে সেখানে ফেলবেন না আর কি, এতটুকুই কথা। সো চলে আসলাম টাইগারের কাছে, যে আমাদের ঝালমুড়ি বানাইতেছে। টাইগার সেই যখন আসছি তখন থেকেই চেষ্টা করতেছে ঝালমুড়ি খাওয়ার জন্য। দেখি ঝালমুড়িটা দেখি কেমন। এই যে আমাদের ঝালমুড়ি হয়ে গেছে, আমরা একটু ঝালমুড়ি খাই। খেয়াল করে দেখতে পারবেন এখানে কিন্তু তারা ওভারব্রিজও করছে, একটা দুইটা তিনটা দেখা যাচ্ছে, ওইদিকে সামনে আর করছে কিনা জানি না আমি। সো আপনারা একদম কোনো নিশ্চিন্তে, মানে কোনো টেনশন ছাড়া আপনারা রেলপথ যেগুলো আছে, এই রেলপথ এখান থেকে কিন্তু অনেক নিচে। সো এই রেলপথগুলো এখান থেকে পার না হয়ে এই যে ওভারব্রিজ দিচ্ছে, ওভারব্রিজ দিয়ে আপনারা পার হইতে পারবেন
একদম নিশ্চিন্তে, ঠিক আছে। এটা কিন্তু একটা ইউনিক, খুব ভালো লাগছে এটা দেখে, আমার ওভারব্রিজটা দেখে খুব ভালো লাগছে যে আপনারা একদম কোনো টেনশন ছাড়া, কোনো কিছু ছাড়া আপনারা রাস্তা পার হতে পারবেন, রেল পথ পার হতে পারবেন আর কি। আর এই যে টাইগার আছে, সে আছে সিমের বিচি নিয়ে, সিমের বিচি জস ওর দুইটাতে সিমের বিচি খাচ্ছে সে। ট্রেন এখনো আসে নাই, আলহামদুলিল্লাহ প্ল্যাটফর্মে এখন সবকিছু পাওয়া যায়। ঝালমুড়ি বলেন, আর বাদাম ভাজা, বাদাম, তারপর সবকিছু। সিমের বিচি, আরো পাবেন ছানাপুরি। যখন প্রাইমারি আমি যখন প্রাইমারি স্কুলে পড়তেছি তখন কিন্তু ট্রেন চলছে ওই কবিতাটার মধ্যে একটা ট্রেন দেখা যেত, তখন মনে হইতো দেখি মানে আমি কোন একদিন ট্রেনে চড়বো বা ট্রেনের রাস্তা দিয়ে হাঁটবো, সেরকম একটা স্বপ্ন ছিল। বাট আমাদের কক্সবাজারের রেল স্টেশন না থাকায় সেই স্বপ্ন কখনো পূরণ হয় নাই। তারপর লাস্ট কত 2016 নাকি কত যেন আমি ফার্স্ট ট্রেনে উঠে চিটাগং থেকে ইয়েতে গেছিলাম, কোথায় ওই চাঁদপুরে গেছিলাম, তখন ট্রেন দেখছিলাম। বাট এমনি শর্ট ফিল্মে, মুভিতে, বাংলা মুভিতে, আগে তো বাংলা মুভি বেশি দেখতাম, তখন কিন্তু এই রেল স্টেশনের অনেক শুট ছিল, অনেক নায়িকরা গিয়ে কেন লাভ দিত, নায়করা লাভ দিত কোথায় ট্রেনে। তো আমাদের এই ট্রেন রাস্তাতে হাঁটার সৌভাগ্য ছোটকাল থেকে হয় নাই, সেটা ফাইনালি এখন হচ্ছে। এর চেয়ে আনন্দ আমার জানা মতে আর নাই যে আমরা রেল স্টেশনে হাঁটবো। যারা আছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তারা কিন্তু হাতে হাত রেখে এই রেল স্টেশন, এই সরি রেল স্টেশন না, সুবিধা করে জোস, এখানে কিন্তু অনেক লোকজন দেখা যাচ্ছে। তো একটু সামনের দিকে দেখে আমি, এই যে দেখতে পাচ্ছেন অনেক টুরিস্ট। আর এটা হলো আপনার কি বলে সামনের ফ্রন্ট, এই যে ওই যে পর্যটকরা দেখা যাচ্ছে জায়গা, এগুলা কিন্তু ফ্যামিলি, মানে আমাদের কক্সবাজারের এগুলা যারা আছে তারা কিন্তু দেখতে যাচ্ছে এখানে, ঠিক আছে। তো যাই হোক, এখন দেখতেছেন এই যে এই জায়গাটা দেখতেছেন, এটা কিন্তু এই মানে কি বলে পিছন দিক নাকি সাইড, সামনের দিকে আমি জানি না, আমরা কিন্তু ওই পাশে ছিলাম যখন প্রথম ছিলাম, তখন ওই পাশে ছিলাম আমরা। এটা সামনে, ওইটা পিছনে, তাই না? ওইটা থেকে তো যাত্রী প্রবেশ করবে মানে ট্রেন ওঠার জন্য, আর এখান থেকে তো যাত্রী নামবে, তাই না? এখান থেকে যাত্রী নামবে। রাইট নাও দেখা যাচ্ছে এটা কিন্তু কি এয়ার কন্ডিশন হবে মনে হচ্ছে আমার, এর ভিতরে এয়ার কন্ডিশনের কিছু ব্যবস্থা আছে মনে হইতেছে আমার, দুবাইয়ের মতন আর কি, তত দুবাইয়ের মতন। আসলে কি কথা বলবো জানেন, আমি কখনো ট্রেনে চড়ি নাই। আমি পিছনে করে দিয়েছি যাতে টাইগার এখনো ট্রেনে চড়ে নাই, টাইগার এখনো ট্রেন। যাই হোক, আজকের ব্লক এ পর্যন্ত। আপনাদেরকে তো অনেক জায়গায় ঘুরাইলাম আমরা, রেল স্টেশন ওই সাইডটা ঘুরাইলাম, এই সাইডটা ঘুরাইলাম। সো আমাদের যাওয়ার পালা চলে। মাঝে কক্সবাজার পাশে চলে আসতেছে। क्या करूं অলরেডি मैं आदत से मजबूर লেডি। যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ সামনে করে নতুন ব্লগ নিয়ে আবার ফিরবো আপনাদের মাঝে। 6-7 মাস ব্লগ করতে পারি না, ভিডিও আপলোড দিতে পারি না, তার জন্য সরি। কিছু প্রবলেমস এর কারণে ভিডিও আপলোড করতে পারি না। সবার সাথে থাকবেন, ইনশাআল্লাহ আবার নতুনভাবে ফিরবো। অ্যান্ড যে কথাটা নিয়ে শেষ করতে যাচ্ছি সেটা হচ্ছে, দেখি কক্সবাজারে যদি রেল স্টেশন উদ্বোধন হয় তাহলে আমরা প্রথম টিকিট নিয়ে আপনাদেরকে, প্রথম ট্রেন নিয়ে আপনাদেরকে দেখাবো যে আসলে এই কক্সবাজার থেকে চিটাগং রেলপথ জার্নিটা কেমন হবে সেটা। টাইগার থাকবে কিনা আমি জানি না, তারপরেও আমি দেখাবো, সমস্যা নেই। টাইগারকে ভিডিও কল দেবো তখন রেলের ভিতরে। টাইগার থাকবে না, টাইগার চলে যাবে জিন্দা। टाइगर का एक डायलॉग हो जाए। हमें तो अपनों ने लूटा, गैरों में कहाँ दम था, मेरे किश्ती डूबी थी वहां जहां पानी कम था। इस हरामी से दूर रहता हूँ भाई, ये मेरे को लूटता है हमेशा। गजब बेइज्जती है। खत्म। बाय बाय, टाटा, गुड बाय, गया।